হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যদি কেউ একটু কম ভালো থেকে থাকো, কারণ এখন এত সর্দি জ্বর কাশি এই সমস্ত দিন চলছে, যদি কারো কাশি জ্বর এই সমস্ত কিছু হয়ে থাকে তো টেনশন নট, আমি আছি তো। আজকে এরকম একটা রগের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা খেলেই একদম ম্যাজিক। ডাক্তার তো আমি নই যে ওষুধ দেবো আর তোমরা চট করে ঠিক হয়ে যাবে, তবে এরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি যেটা খেলে তোমরা কিন্তু অনেকটা উপকার পাবে। বাই দ্য ওয়ে, এটা কিন্তু ফেক ছিল। চলো এবার রান্নাটা করি। আচ্ছা, রান্নাটা করতে কি কি লাগছে সেগুলো আমি আগে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা, এখানে রয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে আদা নিয়েছি, আদাটা কিন্তু ক্রাশ করা, আর এখানে রসুন নিয়েছি, রসুনটাও ক্রাশ করা, আর এখানে রসুনের কোয়া নিয়েছি যেগুলো খোসা কিন্তু ছাড়ানো হয়নি, খোসা শুদ্ধই রসুনের কোয়া নেওয়া হয়েছে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আলু, কারণ আলু ছাড়া তো আমাদের মাটন হোক চিকেন হোক কোনোটাই হয় না। তাহলে মশলা এবার কি কি লাগছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আর মশলাগুলো কিন্তু সব বাটা মশলায় রান্না হবে। এখানে রয়েছে ধনে আর জিরে, এটাকে ভিজিয়ে রাখা হয়েছে। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো লাল কাঁচা লঙ্কা নিয়েছি আমি, আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি কারণ একটু ঝাল ঝাল হয় এটা। এটা হচ্ছে পিপুল, এটাকে পিপুল বলে, এটা কিন্তু এক ধরনের একটা হার্ব। তো এটা কাশির জন্য খুব, কাশি সর্দি এগুলোর জন্য খুব ভালো কাজ করে, আর রান্নার টেস্টও খুব বাড়ায়। এটা যে কোনো হার্বস যে দোকানগুলোতে বিক্রি হয়, মানে জড়িবুটির দোকান, সেখানেও তোমরা পেয়ে যাবে। আবার এগুলো কিন্তু দশকর্মার দোকানেও পাওয়া যায়। যেহেতু আমার চিকেন 1.5 কেজি, তাই জন্য 4টে নিয়েছি। এটা ধুয়ে আমি ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কবাক চিনি, এটাকে কবাক চিনি বলে, এটাও একটা হার্বস। এটাও কিন্তু কাশি সর্দি এগুলোর জন্য খুব উপকারী। এটার মধ্যে আরেকটা জিনিস দেওয়ার বাকি আছে, সেটা হচ্ছে জোয়ান। অল্প করে জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা দেওয়ার এটাই কারণ, মশলাগুলো একটু গরম তো, যাতে হজমে কষ্ট না হয়, তাই জন্য জোয়ানটা দেওয়া। ধনেটা পেট ঠান্ডা রাখে, কারণ এখানে মশলাগুলো একটু গরম গরম, ধনেটা ওই জন্যই দেওয়া যাতে পেটটা ঠান্ডা রাখে, আর জোয়ানটা দেওয়া যাতে হজমে কষ্ট না। এখানে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এটা ম্যারিনেট করেছি গন্ধরাজ লেবু। এখানে 1.5 কেজি মাংস আছে, সেই অনুযায়ী একটা গন্ধরাজ লেবু আমি এখানে দিয়েছি, আর দিয়েছি নুন পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো। এই দিয়ে ভালো করে ম্যারিনেট করে দুপুর থেকে এটা আমি রেখে দিয়েছি। এই রেসিপিটা আমার বাবার তৈরি রেসিপি। আমরা তো ডুয়ার্সে বড় হয়েছি, ডুয়ার্সে প্রচন্ড ঠান্ডা, তবে শুধু যে ঠান্ডাই এটা খাওয়া যায় তা কিন্তু নয়, এটা গরমেও খাওয়া যায়, সব সময় খাওয়া যায়। কারণ এর মধ্যে যে মশলাগুলো রয়েছে এটা একটা আরেকটাকে ব্যালেন্স করে। মানে কোনো মশলা যদি এরকম হয় খুব গরম গরম সেই মশলাটা, তাহলে তার সঙ্গে কিন্তু পেট ঠান্ডা করার মশলাও রয়েছে। চিন্তার কোনো ব্যাপার নেই, একদম নিশ্চিন্তে খেতে পারো। এই হয়ে গেছে, পেস্টটা পুরো লাল, এই দেখো। আর এই মশলাটার গন্ধটাই যে এত সুন্দর, এত স্ট্রং, মানে এখানে থাকলে তাহলে বুঝতে, আমি বলে বোঝাতে পারবো। আলুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট মতো ভাজা হয়েছে। এখন এর মধ্যে আমি এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট ভাজবো এটাকে। লেবুটা দিয়েছিলাম, এটা ফেলে দিচ্ছি। আদা রসুন এখন কিন্তু কিছুই দিচ্ছি না। আচ্ছা, আমি তো তোমাদের জন্য এত চিন্তা করি, তোমরা কি আমার জন্য এত চিন্তা করো? যদি করে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এখনই। 10 মিনিট ধরে এটাকে হাই ফ্লেমে ভাজার পর এরকম হয়ে গেছে। এখন পড়বে এর মধ্যে সমস্ত কিছু। একটু নেড়ে চেড়ে এইবার পড়বে এই ঝাঁঝালো মশলাটা। পুরোটা মশলা ভালো করে দিয়ে দিচ্ছি। মশলা এখন এর মধ্যে হলুদ কিন্তু দেওয়া হয়নি, হলুদটা এখনই দিয়ে দেব। মাংস মাখাতে হলুদ দিয়েছিলাম, তাই জন্য হলুদটা একটু কম করেই দিচ্ছি।
আলুটাও দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। এবার সিমটা কমিয়ে দিচ্ছি, কমিয়ে এটাকে বসিয়ে রাখবো। এখন কষবে এটা। মাংস পুরো নরম হয়ে গেছে, আলু নরম হয়ে গেছে, সবকিছু। এখানে আমি জল গরম করে রেখেছি, এবার জল দিয়ে দিচ্ছি। খুব একটা জল দেব না, কারণ এটা একটু কষা কষাই করব। আর যা গন্ধ বেরোচ্ছে না, আমার তো জিভে জল পড়ে যাচ্ছে, সত্যি কথা বলতে কি। এটা কষা কষা হবে। আর এর মধ্যে এখন একটা জিনিস দেওয়ার বাকি আছে, এটা হচ্ছে জায়ফল। তোমরা হয়তো অনেকেই চেনো, সুপুরির মতো দেখতে। এটা হচ্ছে আদা শুট। এটাও কাশির জন্য, সর্দির জন্য খুব ভালো কাজ করে। এটাও তুমি জড়িবুটির দোকানে বা দশকর্মার দোকানে পেয়ে যাবে। তো এখন এর মধ্যে এটা একটু ঘষে দিয়ে দেবো। এখন একটু আদা শুট। এবার এতে শুধু গরম মশলা দিয়ে নামানোর অপেক্ষা। কেউ চাও এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি খেতে, একটু চিনিও দিতে পারো। অল্প করেই দিচ্ছি। এবার বাকি আমার সিনেমেটিক একটা শট নেওয়া, যেটা আমার খুব ফেভারিট একটা শট। দাঁড়াও, দেখাচ্ছি, 1 মিনিট দাও তো ক্যামেরাটা এবার আমার হাতে। কোনো আওয়াজ নেই, তাই তো? আচ্ছা, ঠিক এই জায়গাটাতেই কি এই গন্ডগোলটা হওয়ার দরকার ছিল? মাইকটা আমি অন করতে ভুলে গেছিলাম। হেসো না প্লিজ। বাড়িতে আমি কোনো সময় মাইক পড়ি না, ফ্যানটা চলছিল বলে পড়েছিলাম। এখন কি করি? ভয়েস ওভার ছাড়া কোনো উপায় নেই। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আপনাদের সামনে এসে গেছে গরম গরম ভাত, সাথে চিকেন কবিরাজি, না সরি কবিরাজি না, চিকেন জড়িবুটি, যেটা আমার বর নাম দিয়েছে, কারণ এই রেসিপিটা আমাদের বাড়ি থেকে এটার জন্ম হয়েছে, আমার বাবার তৈরি একটা রেসিপি। সাথে নিয়েছি শসা আর কিছু পেঁয়াজ, আর অতি প্রিয় আমার একটা জিনিস, গন্ধরাজ লেবু। এবার ভাতটাকে একটু গ্রেভি, একটু আলু, একটু চিকেন দিয়ে বেশ চটকে চটকে মেখে নিচ্ছি, যেটা দেখে তোমাদের খুব লোভ লাগছে, আর সেটাতে আমি শান্তি পাচ্ছি, কারণ এটাই আমার কাজ। ভাতে পড়লো কয়েক ফোঁটা গন্ধরাজ লেবুর রস। চিকেনটা কিন্তু খুব টেস্টি হয়েছিল খেতে। তখন আমি যা যা কিছু বলেছিলাম সবকিছু তো আর এখন আমি বলতে পারবো না, তবে এইটুকু বলছি যে চিকেনটা খুব টেস্টি হয়েছিল। এতে যে মশলাগুলো পড়েছিল, যে হার্বসগুলো পড়েছিল, তার জন্য কিন্তু এর মধ্যে একটা ঝালটা একটু অন্যরকম, পিপুলে একটা ঝাল রয়েছে, তারপর কবাক চিনি দিয়েছি, ওর মধ্যে একটা অন্য ধরনের ঝাল রয়েছে, যেটা খেলে পুরো মুখের ভেতর না একটা ভাইব্রেশন মতো হয়। গোটা রসুনের কোয়াগুলো খুব ভাল লাগছে চটকে খেতে, তার সঙ্গে আলু, সব মিলিয়ে এটা খুব টেস্টি। আর সেই সঙ্গে কিন্তু সর্দি কাশির জন্য খুব উপকারী, আমি আগেই বলেছি। তো আর বেশি কিছু বলছি না, তোমরা এটা বাড়িতে করে খাও। আর ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।